কি মা, তোমার এখনো রান্না হয়নি? এই তো হয়ে যাচ্ছে। আর 12টা তো বাজতে যায়। 12টা বাজছে তো কখন কি? খাওয়াবে বলো? খাওয়াবো। খিদে পেয়ে যাচ্ছে। এই তো চিংড়ি মাছগুলোকে রান্না ভেজে করলে নেবো। কখন আর খাওয়াবে কখন? হয়ে যাবে, তোমরা স্নান টান করো না, স্নান টান করতে করতেই আমার রান্না হয়ে যাবে। কি রান্না করছো এটা? চিংড়ি মাছগুলো ভেজে দিচ্ছি, তখন বললাম না ইঁচড় চিংড়ি রান্না করবো আজকে। ইঁচড় চিংড়ি রান্না? হ্যাঁ হ্যাঁ, এই জন্য ইঁচড় মাছগুলো চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে, তারপরে তুলে দিই, এখনই হয়ে যাবে। চিংড়ি মাছগুলো তো বেশ বড় বড়। বড় বড়ই নিয়ে এসতে যাচ্ছে। বেশি বেশি ভাজবো না, বুঝলে, আমি বেশি ভাজি না চিংড়ি মাছ, অল্প অল্প ভাজি, হালকা ভাজি। আমি ভাবলাম আজকে তুমি হয়তো আর রান্না করে খাওয়াবে না। গো রান্না করে খাওয়াবো না, এটা আবার হয়? এই তো হয়ে যাবে তোমার। এত দেরি হচ্ছে তো, তুমি তো এতদিন 12টার আগে খাইয়ে দাও।